অ্যামাজন রেইনফরেস্ট, যা আফ্রিকা মহাদেশে অবস্থিত। প্রাকৃতিক সপ্তাচর্যের এক অবিশ্বাস্য আশ্চর্য বিখ্যাত আমাজন জঙ্গল। চিরহরিত বা চিরসবুজ বৃক্ষের বন বলা হয় মহাবন আমাজনকে। অনেক রহস্য এবং গল্পকথা রয়েছে এই বনকে ঘিরে, রয়েছে অনেক কুসংস্কারও। দক্ষিণ আমেরিকা মহাদেশে এর অবস্থান। 7টি দেশ জুড়ে 55 লাখ কিলোমিটার বিস্তৃত এই বন। এই দেশগুলো হচ্ছে বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, ইকুয়েডর, ফ্রেঞ্চ গায়ানা, পেরু, সুরিনাম, গায়ানা ও ভেনেজুয়েলা। পৃথিবীর অন্যতম বড় নদী অ্যামাজনের পাশ ঘেঁষেই এই বন। মূলত আমাজন নদীর নামেই এই বনটির নামকরণ করা হয়েছে আমাজন বন। এত ঘন চিরসবুজ বৃক্ষের বন অন্য কোথাও নেই। সূর্যের আলো ভেদ করতে পারে না এই বনের মধ্যে। বিভিন্ন নাটক, সিনেমায় যেসব অদ্ভুত জীবজন্তু দেখানো হয়, এর বেশিরভাগই রয়েছে এ জঙ্গলে। অবিশ্বাস্য হলেও সত্যি যে বিশাল আকারের অজগর সাপ অ্যানাকন্ডার বসবাস এই আমাজন জঙ্গলে। পৃথিবীর সবচেয়ে বেশি প্রজাতির প্রাণী রয়েছে এই বনে। প্রায় 2.5 মিলিয়ন প্রজাতির পোকামাকড় রয়েছে এখানে। এখানে 10,000-এরও বেশি প্রজাতির গাছ, 2,200 প্রজাতির মাছ এবং 2,000-এরও বেশি প্রজাতির জন্তু রয়েছে, যা সত্যিকার অর্থেই এক বিস্ময়। এই বনের রহস্য আজও উন্মোচিত হয়নি। গহীন বনে কি কি ঘটে তা আজ পর্যন্ত অজানাই রয়ে গেছে। অজানা রয়েছে জঙ্গলে বসবাসরত আদিবাসী মানুষদের নিয়ে অদ্ভুত সব রহস্য। সব মিলিয়ে আজও এক অবিশ্বাস্য, বিস্ময়কর চিরহরিত বৃক্ষের বন আমাজন। দর্শক, নিয়মিত শতভাগ সঠিক ও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।